হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল মাতৃস্নেহের রন্ধন। আজকে আমরা বানাবো বাদামি চিকেন। তার জন্য লাগবে অল্প একটু বাদাম আর দেব 2 চামচ মতন তিল দিয়ে ভালো করে একটু জল দিয়ে পেস্ট করে নেব। বাদাম আর তিলটা পেস্ট হয়ে গেলে 4 চামচ মতন টক দই আর একটা গোটা পেঁয়াজ ভালো করে পেস্ট করে নেব। পেস্ট হয়ে গেলে এবার একে একে চিকেনটার মধ্যে প্রথমে পেঁয়াজ বাটা, তারপর দেব রসুন বাটা, টমেটো বাটা, টক দই আর দেব পেস্ট করে রাখা বাদাম আর তিলের পেস্ট আর অল্প একটু সাদা তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। মিনিমাম 4 থেকে 5 ঘন্টা রাখলে। এবার কড়াইতে অল্প একটু সাদা তেল, তাতে দেব তেজপাতা আর শুকনো লঙ্কা আর দেব দারচিনি দিয়ে ভালো করে হালকা ভাজা ভাজা হয়ে গেলে অল্প একটু কুচনো পেঁয়াজ দিয়ে দেব, দিয়ে ভাজবো ভালো করে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে একটা আলাদা পাত্রে তুলে রাখবো। এবার ওই তেলেতেই অল্প একটু জিরে দেব। জিরেটা হালকা ভাজা হলে ওটাতে চিকেনগুলো দিয়ে দেবো, ম্যারিনেট করা চিকেন যেটা ছিল। পুরো চিকেনটা দেওয়া হয়ে গেলে অল্প একটু চিনি, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর দেব নুন দিয়ে ভালো করে নেড়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবার আমরা ঢাকনাটা চাপা দিয়ে ওটা হতে দেব। এবার যখন হালকা তেল আর জল ছাড়বে চিকেন থেকে, তখন অল্প একটু জল দিয়ে দেব, দিয়ে আবার চাপা দিয়ে ফুটতে দেব। দিয়ে ভালো করে যখন চিকেনটা ফুটে যাবে, তখন ভেজে রাখা পেঁয়াজ, লঙ্কা আর তেজপাতাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার একবার ভালো করে ফুটলেই রেডি বাদামি চিকেন। আর আমার এই রেসিপিগুলো ভালো লাগলে সবাই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে আর নতুন হয়ে থাকলে বেল আইকনটা প্রেস করে দেবে।